থেকে আমরা হঠাৎ করে ফোন করছে দুপুরবেলা, বলছে দাদা আপনি একটু আইন। আমি আইলাম, আইসার আমার জিনিসপত্র দেখাইলাম। আমি লোকটা ধরতে আসছো না, ও দৌড়ায় ধরতাম গেছি, এই দিকটা এই সালের উপরে দেওয়া পট করে সেকেন্ডের মধ্যে গেছে গা বাইরে। আমি হ্যাঁ ও তারপরে আমি কইলাম তাইলে তো ওখানে যেহেতু চারিদিকে কলাপসেবল গেট, আমি কিছু ওখানে নাইট গার্ডের দরকার না, এটা সারা বছরই নাইট গার্ড ছিল। এরপর আমি লগল নাইট গার্ডে ফোন করলাম, ওই দিন রাতের থেকে নাইট গার্ড ডিউটি দিতেছে, কিন্তু তারা চুরিটা করে আলটিমেটলি দিনের বেলা চুরিটা করে। তো এরপরে সকালে আমার 8:30 ফোন করছে, বলে দাদা আমি দৌড়ছি চুরটারে, আপনি একটু আইন। তো ওই আমি দৌড়ে আইছি। এই বাথরুম, ল্যাট্রিন বাথরুমের যত ফিটিংস আছে সব পিতলের, তো সব খুলে নিছে। এটি নিতে পারছে না যদিও, আলটিমেটলি এখনো স্ট্যাক করছিল না অনেক লেগা, এবং সব আমরা দিক খেলাইছি, পরে এটিকে আমরা ঘরে এনে রাখছি। আর ওইদিকে অ্যালমোনিয়ামের এরকম জানলা আছে, দরজা আছে, সব খুলে লাইতেছে, ওইখানে এনে রাখছি। মানে সাবল দিয়ে সারা দিয়া সব খুলে লই করতেছে। গ্লাসটি ব্যাংকে অ্যালুমিনিয়াম নিলে বিক্রি করে দিব মার্কেটে। জায়গাটার নাম কি? জায়গাটার নাম হলো কুমারী টিলা। এটা কি স্কুল? এটা হ্যাঁ, এটা ডায়েট বিল্ডিং বিটি কলেজেরই একটা ব্রাঞ্চ, যেটার মধ্যে ওখানে মনে করেন টেট পরীক্ষা বিএড পরীক্ষা হয়তো এটার মধ্যে হইব আর কি। এখন এটা নতুন বিল্ডিং হইব। কয়দিন ধরে হইতেছে? এটা প্রায় নিয়ার অ্যাবাউট 2.5-3 বছর হয়েছে। চুরিটা হইতেছে কয়দিন? চুরিটা অ্যাকচুয়ালি আরম্ভ হয়েছে এই 10-12 দিন ধরে। এর আগে তো টুকটাক ধরেন রাস্তার টুকাই না, বাইরে দূরটা রডনি লগা নাইট গার্ড আছে, দিনের বেলা নেই নিত আর কি। হ্যাঁ, ড্রাগসের আড্ডা তো আসছেই হান্ডা। তবে সুরের এফেক্টটা, এত বড় এফেক্টটা পাইছি আমরা এই আজকাল 6-7 দিন ধরে। আপনি কি করেন? আমি তো এটার মেইন কন্ট্রাক্টর। কি না? কাশীনাথ ভট্টাচার্য।